অভিশাপ না দিলেও রুহের হাই বলে একটা কথা আছে, যাকে রিভেঞ্জ অফ নেচার বলে। কোরআনের ভাষায় যেটা কিফারা, এই সম্পর্কে বেশ কয়েকবার বলা আছে কোরআনে, যেটা আমাদের বিশ্বাস করতেই হবে। প্রত্যেকটা মানুষ তার খারাপ কাজের অথবা মিথ্যা আর অন্যকে ঠকানোর শাস্তি পায়। কেউ আগে পায়, কেউ বা কয়েকদিন পরে, কিন্তু শাস্তি সে পাবেই। সব সময় হয়তো আমরা বুঝে উঠতে পারি না ঠিক কোন কাজে শাস্তি পাচ্ছি। কাউকে কষ্ট দিয়ে, কাউকে কাঁদিয়ে, কাউকে অপমান করে, ছোট করে, কাউকে আড়ালে ঠকিয়ে, কাউকে খারাপ বানিয়ে, কারো ক্ষতি করে বেমালুম ভুলে যাই আমরা। কিন্তু প্রকৃতি ভুলে না, প্রকৃতি ক্ষমা করে না। এমনকি এই মুহূর্তে আপনি যার সাথে অন্যায় করে আড়ালে তাকে ঠকিয়ে গর্বে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছেন, সে হয়তো প্রতিবাদ করবে না, জানবেও না, কিন্তু তার ওই কষ্ট থেকে আসা রুহের অভিশাপ আপনাকে ছাড়বে না। যে অন্যায়ই আপনি করবেন না, কোনো না কোনো মাধ্যমে তা আবার ফেরত আসবে, আসতে বাধ্য। সৃষ্টিকর্তা কাউকে ঠকান না, তিনি কারোর একার নন। দ্বিমুখিতা, অহংকারিতা, স্বার্থপরতা কখনো শান্তি বয়ে আনে না, আনতে পারে না। তাই কখনো কাউকে কষ্ট দিবেন না, সেটা ইচ্ছাকৃতভাবেই হোক বা অনিচ্ছাকৃতভাবেই হোক। কাউকে কষ্ট দিলে সেই কষ্ট আবার নিজের কাছে ফিরে আসে। আপনি নিজেই আত্ম-অনুশোচনায় ভুগতে ভুগতে একটা সময় শেষ করে দেবেন নিজেকে। হয়তো যেটা আপনার সো কল্ড ইগোর জন্য ওই মানুষটার কাছে ক্ষমাও চাইতে পারবেন না।